Government schemes in 2018. ওয়েলকাম টু নলেজ অ্যাকাউন্ট। বন্ধুরা, এই ভিডিওতে আমরা 2018-তে ইন্ডিয়াতে সেন্ট্রাল এবং বিভিন্ন স্টেট গভর্নমেন্ট বা রাজ্য সরকার যা যা স্কিমস, প্রজেক্টস আর ক্যাম্পেইনস মানে যোজনা, প্রকল্প আর বিভিন্ন অভিযান যেগুলো শুরু করেছে, সাথে সাথে কিছু হেল্পলাইন নাম্বার কিছু কিছু রাজ্য সরকার চালু করেছে, সেগুলোও দেখে নেব। আমি প্রত্যেকটা যোজনা, প্রকল্প বা অভিযান কোন কোন সরকার চালু করেছে এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, তাই আমি শেষে এমসিকিউ প্র্যাকটিস সেটার অ্যাড করতে পারিনি। তবে ভিডিওর ডেসক্রিপশানে আমি পরে একটা ভিডিও আপলোড করে দেবো শুধুমাত্র এই টপিকের ওপর, একটা এমসিকিউ সেট। তো তার লিঙ্কটা এর ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে প্র্যাকটিস করে নিও। আর একটা কথা, যদি এই ভিডিওটা তোমাদের একটু সাহায্য করে কম্পিটিটিভ এক্সামসগুলোতে প্রিপারেশান নেওয়ার জন্য, তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তাহলে বুঝবো আমারও পরিশ্রম সার্থক হয়েছে, আর আমার রেগুলার এ ধরনের ভিডিও বানাতে কিন্তু খুব ভালো লাগবে। চলো স্টার্ট করা যাক। দেখো, প্রথম যেটা দেখবো আমরা কালিয়া প্রকল্প। এই প্রকল্পের সাহায্যে উড়িষ্যা সরকার, এটা চালু করেছে উড়িষ্যা সরকার। এই প্রকল্পের সাহায্যে উড়িষ্যা সরকার ছোট ছোট কৃষক বা শ্রমিক শ্রেণীর মানুষদের, বিশেষ করে যাদের জমি নেই, তাদের আর্থিকভাবে সাহায্য করার একটা উদ্যোগ নিয়েছে। নেক্সট আমরা দেখে নেব নারী সশক্তিকরণ সংকল্প অভিযান। বন্ধুরা, অনেকগুলো যোজনা রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আমি শিওর তোমরা যদি পুরোটা দেখো তাহলে কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামে এর বাইরে আশা করি কোনো যোজনা, প্রকল্প বা অভিযান কিন্তু আর আসবে না। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। তো এটা আমরা কি দেখছি, নারী সশক্তিকরণ সংকল্প অভিযান। এটা বন্ধুরা চালু করেছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার। ইংরাজিতে বললে ওমেন এম্পাওয়ারমেন্ট ক্যাম্পেইন যেটাকে বলা হবে। এই অভিযানটা চালানো হয় 2018-র 20 নভেম্বর থেকে 20 ডিসেম্বর উত্তরপ্রদেশের লখনৌতে। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রাজ্যের মেয়েদের শিক্ষা, স্বনির্ভরশীলতা, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বিষয়ে প্রচার চালানো হয়েছিল এই নারী সশক্তিকরণ সংকল্প অভিযানে। নেক্সট আমরা চলে যাব পিঠা প্রোগ্রাম। এটা চালু করেছে উড়িষ্যা রাজ্য সরকার। সরকারি প্রকল্পে স্বচ্ছতা আনতে এবং রাজ্যের লোকজনরা যাতে এসব ব্যাপারে সচেতন থাকে, তার জন্য এই প্রোগ্রাম ডিসেম্বর মাসে চালু করেছেন উড়িষ্যা সরকার। এটা আমাগাঁও আমা বিকাশ যোজনা যেটা রয়েছে, তার অধীনেই একটা প্রকল্প। এরপর আমরা চলে যাব আমাগাঁও আমা বিকাশ, যেটা আমি এক্ষুনি বলছিলাম। তো এটা চালু করেছে উড়িষ্যা রাজ্য সরকার, যেটাকে ইংরাজিতেও বলা হয় আওয়ার ভিলেজ অ্যান্ড আওয়ার ডেভেলপমেন্ট। গ্রামাঞ্চলে বিভিন্ন পরিষেবা পৌঁছে দিয়ে গ্রামের মানুষরা যাতে উন্নয়নমূলক বিভিন্ন কাজে যোগদান করতে পারে, তার জন্য এই যোজনাটা মেনলি চালু করা হয়েছে। নেক্সট আমরা চলে যাব সৌর জলনিধি প্রকল্প। সৌর জলনিধি প্রকল্প বন্ধুরা, এটাও উড়িষ্যা সরকারের চালু করা একটা প্রকল্প। উড়িষ্যা সরকার সৌর জলনিধি প্রকল্পটা চালু করেছে বেসিক্যালি সেচের কাজ, মানে সেচের কাজে কৃষকদের সহায়তা করার জন্য এবং একই সাথে সৌরশক্তির ব্যবহার আরও বাড়ানোর জন্য। এই প্রকল্প অনুযায়ী 2000 একর জমিতে সেচ কাজের জন্য 90% ভর্তুকিতে কৃষকদের 5000 সৌর পাম্প প্রদান করা হবে। অর্থাৎ সেই পাম্পগুলো যেগুলো সৌর শক্তিতে চলতে পারে। তো যেমন কৃষকরা খানিকটা এর সাহায্যে আর্থিক সহায়তাও পাবে এবং সাথে সাথে পরিবেশ দূষণ অনেকটা কমবে এই সোলার পাম্পগুলো দিয়ে। তো উড়িষ্যা সরকারের দারুণ এটা একটা প্রকল্প বলা যেতে পারে। নেক্সট আমরা চলে যাব মুখ্যমন্ত্রী যুব নেস্টাম প্রকল্প, যেটা চালু করেছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। এটা বেসিক্যালি রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটা ভাতা। এই প্রকল্প অনুযায়ী বেকার যুবক যুবতীদের 1000 টাকা করে ভাতা দেওয়া হবে, যাদের বয়স 22 থেকে 35 এবং সাথে একটা ডিগ্রি বা ডিপ্লোমা রয়েছে। প্রায় 12 লক্ষ যুবক যুবতীদের জন্য প্রাইমারিলি এই উদ্যোগটা গ্রহণ করা হয়েছে। নেক্সট আমরা দেখব গোবর্ধন যোজনা, যেটা হরিয়ানা রাজ্য সরকার চালু করেছিল। গরুর বর্জ্য পদার্থ, অর্থাৎ গরুর যে মলমূত্র হয়, সেগুলোকে কাজে লাগানো, বিভিন্ন জৈব সার হিসাবে বা জৈব জ্বালানি হিসাবে সেগুলোকে কাজে লাগানো হচ্ছে বন্ধুরা এই যোজনাটার একটা লক্ষ্য। নেক্সট আমরা দেখব দাস্তাক অভিযান,
যেটা চালু করেছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার, গোটা রাজ্যে ইনকেফালাইটিস ও অ্যাকুইট ইনকেফালাইটিস সিনড্রোম, এনকেফালাইটিস আর অ্যাকুইট ইনকেফালাইটিস যে সিনড্রোম সেটা নির্মূল করার জন্য বন্ধুরা ইউপি সরকার এই অভিযানটা চালিয়েছে। নেক্সট আমরা দেখব মহাত্মা গান্ধী শরবত বিকাশ যোজনা। মহাত্মা গান্ধী শরবত বিকাশ যোজনা বন্ধুরা পাঞ্জাব সরকার চালু করেছে, যার মেন মোটো হচ্ছে প্রত্যেকের চোখের জল মুছে দেওয়া। এর মোটো কিন্তু বন্ধুরা প্রত্যেকের চোখের জল মুছে দেওয়া। রাজ্যের সব বঞ্চিত নিপীড়িত শ্রেণী মানুষদের মানসিক, সামাজিক ও আর্থিক দিক থেকে সাহায্য করেছে পাঞ্জাব সরকার এই যোজনা অনুযায়ী। নেক্সট আমরা দেখব মুখ্যমন্ত্রী কলাকার সহায়তা যোজনা। এটাও চালু করেছে উড়িষ্যা রাজ্য সরকার। শিল্পীদের 12,000 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা এই যোজনার মূল উদ্দেশ্য। শিল্পীদের 12,000 টাকা করে উড়িষ্যা সরকার দেবে। এরপর আমরা চলে যাব নৈপুণ্য রথম। এটা অন্ধ্রপ্রদেশ স্টার্ট করেছে, যেটার আরেক নাম ওয়ার্ল্ড অন হুইলস। তো এটা একটা মাল্টি ইউটিলিটি যান, যেটা অন্ধ্রপ্রদেশ সরকারের সরকারি প্রকল্প সম্পর্কে সচেতনতা তৈরি করবে। নেক্সট দেখব আমরা গো টু ভিলেজ মিশন, যেটা মণিপুর রাজ্য সরকার চালু করেছে। রাজ্যের প্রতিটা পরিবারে যোগ্যতা এবং চাহিদা রয়েছে এরকম লোকজনকে খুঁজে তাদের সরকারের পরিষেবাগুলো যথাযথভাবে দিতে পারাই বন্ধুরা এই মিশনের মেন লক্ষ্য। নেক্সট আমরা চলে যাব গঙ্গা হরিতিমা যোজনা। এটা চালু করেছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার। এই যোজনা অনুযায়ী গঙ্গার তীরবর্তী অঞ্চলে 1 কিলোমিটার স্থান পর্যন্ত বৃক্ষরোপণ করে মাটি ক্ষয় বন্ধ করা, যে মৃত্তিকা ক্ষয় হয় সেটা বন্ধ করাই হচ্ছে এই যোজনাটার মূল উদ্দেশ্য। নেক্সট থেকে নেব সেবা ভোজ যোজনা। এটা চালু করেছে কেন্দ্রীয় সরকারের একটা যোজনা, এটা সেবা ভোজ যোজনা। 1 জুন কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক এই প্রকল্প চালু করেছে। যেসব ধর্মীয় প্রতিষ্ঠান বৈষম্য ছাড়া জনগণ বা ভক্তদের বিনামূল্যে সেবা প্রদান করে, তাদের আর্থিক বোঝার ভার কমাতে কেন্দ্রীয় সরকার সিজিএসটি এবং আইজিএসটি পুনরায় ফেরত দিতে এই যোজনাটা স্টার্ট করেছে। নেক্সট আমরা চলে যাব পানি বাঁচাও পয়সা কামাও অভিযান। পানি বাঁচাও পয়সা কামাও অভিযান এটা চালু করেছে পাঞ্জাব রাজ্য সরকার। ভূগর্ভস্থ জলস্তরের শূন্যতা পরীক্ষা করা সম্পর্কিত একটা অভিযান এটা। নেক্সট দেখব বিজলি বিল মাফি যোজনা। মধ্যপ্রদেশ সরকার চালু করেছে। বিপিএল তালিকাভুক্ত পরিবারকে মাসিক 200 টাকার বিনিময়ে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। মানে বিদ্যুৎ সরবরাহ করাই হচ্ছে এই যোজনাটার মূল উদ্দেশ্য, বিজলি বিল মাফি যোজনা। নেক্সট আমরা দেখব প্রাকৃতিক খেতি খুশাল কিষাল যোজনা। এটা চালু করেছে বন্ধুরা হিমাচল প্রদেশ এর রাজ্য সরকার। শূন্য বাজেটে চাষ এবং জৈব চাষের উন্নয়নের লক্ষ্যে এই যোজনাটা চালু করা হয়েছে। নেক্সট চলে যাব রিপ্লেস অভিযান। এটা চালু করেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হু। সারা বিশ্বে খাবার থেকে ট্রান্স ফ্যাট অর্থাৎ ঘি, মার্জারিন, স্ন্যাক্স, বেকড ফুড, ফ্রাইড ফুড জাতীয় খাবারে যে ধরনের ফ্যাট থাকে সেটাকে নির্মূল করার জন্য এই অভিযান। কারণ এই ফ্যাটের কারণে বন্ধুরা প্রতি বছর 5 লক্ষ লোক কার্ডিওভাস্কুলার ডিজিজে কিন্তু মারা যায়। সেই জন্যই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই রিপ্লেস অভিযানটা স্টার্ট করেছে। এরপর আমরা দেখে নেব জলের এটিএম প্রকল্প। এটা চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন স্কুলে ব্যাকটেরিয়া মুক্ত পানীয় জল সরবরাহ নিশ্চিত করতে এই প্রকল্পটা স্টার্ট করেছে। নেক্সট দেখব সিকিউরিটি চেকিয়া অভিযান। এটা গুগলের একটা নতুন অনলাইন নিরাপত্তার অভিযান। মানে এটা একটা নতুন অনলাইন নিরাপত্তা দেওয়ার জন্য গুগল আর কি অভিযানটা স্টার্ট করেছে। এরপর দেখব মুহাফিজ প্রকল্প, যেটা জম্মু কাশ্মীর চালু করেছে। অসংগঠিত ক্ষেত্রে যেসব কর্মচারীরা কাজ করেন, মানে সেই সব কর্মচারীদের সামাজিক ও আর্থিক সুরক্ষা প্রদানের জন্য এটা একটা প্রকল্প। এরপর দেখব গুড়িয়া হেল্পলাইন, যেটা চালু করেছে হিমাচল প্রদেশ। মহিলাদের বিরুদ্ধে অপরাধ বন্ধ করার জন্য হিমাচল প্রদেশ সরকারের নতুন একটা এটা উদ্যোগ। এরপর দেখব কুসুম প্রকল্প, কেন্দ্রীয় সরকার চালু করেছে এটা। কুসুম মানে হচ্ছে কিষাণ ঊর্জা সুরক্ষা যোজনা। সৌরশক্তি উৎপাদনে কৃষকদের উৎসাহ প্রদান করার জন্য এটা একটা প্রকল্প।
এরপর দেখব অটল ভূজল যোজনা, যেটা এটাও চালু করেছে কেন্দ্রীয় সরকার। ভূগর্ভস্থ জলস্তরের হ্রাস নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকারের এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ। এরপর দেখব পরিবর্তন প্রকল্প, যেটা চালু করেছে হরিয়ানা রাজ্য সরকার। হরিয়ানার স্বচ্ছতা বজায় ও দূষণ নিয়ন্ত্রণ এবং উন্নয়নশীল কিছু কর্মসূচি গ্রহণ সংক্রান্ত এটা একটা প্রকল্প। নেক্সট চলে যাব আমরা খুশি স্কিম। খুশি স্কিম বন্ধুরা, বিনামূল্যে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েদের স্যানিটারি ন্যাপকিন দেওয়া হচ্ছে রাজ্যের প্রতিটি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে এই যোজনা অনুযায়ী। এই খুশি যোজনা অনুযায়ী বিনামূল্যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েদের স্যানিটারি ন্যাপকিন দেওয়া হচ্ছে। নেক্সট আমরা চলে যাব সজল যোজনা, যেটা চালু করেছে রাজস্থান সরকার। রাজস্থানের প্রতিটা পরিবারকে শুদ্ধ পানীয় জল সরবরাহ সংক্রান্ত এটা একটা যোজনা, সজল যোজনা। এরপর দেখব রায়তু বন্ধু প্রকল্প। রায়তু বন্ধু প্রকল্প যেটা স্টার্ট করেছে তেলেঙ্গানা সরকার কৃষকদের নিজেদের জমিতে লগ্নির সহায়তা প্রদান করতে। এটা একটা প্রথম প্রকল্প এ ধরনের। এরপর চলে যাব অন্তর্দয়া স্বরোজগার যোজনা। তো এটা স্টার্ট করেছে রাজস্থান। নেক্সট দেখব বনধন প্রকল্প, যেটা চালু করেছে ছত্তিশগড় রাজ্য সরকার। বনাঞ্চলে বসবাসকারী যেসব উপজাতি মানুষেরা রয়েছেন, যারা বনজ সম্পদ সংগ্রহের মাধ্যমে জীবনযাপন করেন, তাদের আর্থসামাজিকভাবে উন্নয়নের জন্য এই প্রকল্প শুরু করা হয়েছে। নেক্সট আমরা দেখব প্রজেক্ট ধূপ, যেটা FSSAI অর্থাৎ ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ড অথরিটি অফ ইন্ডিয়া। আমি আরেকবার রিপিট করছি, ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ড অথরিটি অফ ইন্ডিয়া এই প্রজেক্ট ধূপটা চালু করেছে। স্কুলের যেসব ছাত্রছাত্রীরা সকালবেলা ক্লাস করে, মানে সকালবেলা পড়াশোনা করে, তাদের বেলা 11টা থেকে 1টা পর্যন্ত পড়াশোনা করার জন্য উৎসাহিত করার জন্য এই প্রজেক্ট ধূপ আর কি। কারণ এই সময় যদি তারা ক্লাস করে বেলা 11টা থেকে 1টা পর্যন্ত, তাহলে সূর্যের যে রোদ, সেই রোদের আলোয় কিন্তু, মানে সূর্যের আলোতে ভিটামিন ডি সংশ্লেষিত হয়, যার জন্য FSSAI এই প্রজেক্ট ধূপটা স্টার্ট করেছে। নেক্সট দেখব মা প্রকল্প। হিমাচল প্রদেশ সরকার এটা চালু করেছে শিশুদের স্তন্যপানের উপর মায়েদের উৎসাহ প্রদান করতে এবং এ ব্যাপারে লোকজনদের সচেতনতা বাড়াতে এই প্রকল্প চালু করেছে আর কি, মা প্রকল্প, হিমাচল প্রদেশ সরকার। নেক্সট দেখে নেব ঋণ মাফি যোজনা, যেটা চালু করেছে রাজস্থান সরকার। পিছিয়ে পড়া পরিবারের লোকজনদের ঋণ মুকুব সংক্রান্ত এটা একটা যোজনা, ঋণ মাফি যোজনা। নেক্সট দেখব প্রধানমন্ত্রী LPG পঞ্চায়েত, যেটা ঝাড়খণ্ড রাজ্য সরকার স্টার্ট করেছে। প্রায় 28 লক্ষ দরিদ্র পরিবারকে বিনামূল্যে LPGর কানেকশান এবং সাথে সাথে স্টোভ প্রদান করবে এই যোজনা অনুযায়ী ঝাড়খণ্ড সরকার। নেক্সট দেখব গ্রিন গুড ডিডস অভিযান। এটাও একটা কেন্দ্রীয় সরকারের অভিযান। জনগণ আর ছাত্রদের জলবায়ু পরিবর্তন সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এই অভিযানটা চালু করেছে কেন্দ্রীয় সরকার, গ্রিন গুড ডিডস। নেক্সট চলে যাব প্রধানমন্ত্রী পোষণ মিশন যোজনা, যেটা স্টার্ট করেছে উত্তরপ্রদেশ, মানে রাজ্য সরকার, উত্তরপ্রদেশের রাজ্য সরকার। মেয়েদের পুষ্টি নিশ্চিতকরণ করার জন্য, মানে মেয়েদের পুষ্টি নিশ্চিতকরণ সংক্রান্ত এটা একটা যোজনা। নেক্সট আমরা দেখে নেব জনশুদ্ধি সুবিধা ন্যাপকিন। কেন্দ্রীয় সরকার স্টার্ট করেছে এটা, কেন্দ্রীয় সরকারের একটা ইনিশিয়েটিভ। এটা একটা অক্সোবায়োডিগ্রেডেবল স্যানিটারি ন্যাপকিন, যেটা প্রায় 3600টি জনষৌধি কেন্দ্রে 250 টাকা বিনিময়ে পাওয়া যাবে বলে জানানো হয়েছিল 4 জুন মাসে। নেক্সট দেখে নেব বিদেশ আয়া পরদেশ কি দুয়ার। তো এই বিদেশ আয়া পরদেশ কি দুয়ার উদ্যোগ বন্ধুরা কেন্দ্রীয় সরকার চালু করেছে হায়দ্রাবাদে। এরপর আমরা দেখে নেব টোল ফ্রি নাম্বার 181 সখী, যেটা চালু করেছে অসম রাজ্য সরকার মহিলাদের বিরুদ্ধে অপরাধ সম্পর্কে সচেতনতা বাড়াতে। নেক্সট আমরা চলে যাব গ্রাম স্বরাজ অভিযান, যেটা স্টার্ট করেছে কেন্দ্রীয় সরকার। 14ই এপ্রিল ডক্টর BR আম্বেদকরের জন্মদিন। 14ই এপ্রিল ডক্টর BR আম্বেদকরের জন্মদিন। এই দিনকে বন্ধুরা কেন্দ্রীয় সরকার এই প্রকল্পটা চালু করেছে, যার সাহায্যে বিভিন্ন কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, সেই প্রকল্পগুলো নির্বাচিত যথাযথ যেসব গ্রামগুলো রয়েছে,
যারা পাওয়ার যোগ্য সেই সব গ্রামে হচ্ছে পৌঁছে দেওয়া যাতে যায়, সেই জন্য এই গ্রাম স্বরাজ অভিযান চালু করেছে কেন্দ্রীয় সরকার। নেক্সট আমরা দেখব মিশন লাকাডং। মিশন লাকাডং মেঘালয়ের একটা মানে যোজনা, যেটা রাজ্যে অর্গ্যানিক হলুদ উৎপাদন বৃদ্ধিতে উৎসাহ দান করবে আর কি এই মিশন লাকাডং। নেক্সট আমরা চলে যাব ফ্রো যোজনা, যেটা কেন্দ্রীয় সরকার স্টার্ট করেছে, অর্থাৎ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস বিদেশি পর্যটকদের ভারতে ভ্রমণের সুবিধার্থে ভিসা ব্যবস্থার বিশেষ সুবিধা প্রদানই এই যোজনার মূল উদ্দেশ্য। নেক্সট দেখে নেব প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। এটাও কেন্দ্রীয় সরকারের একটা যোজনা। এই যোজনার মূল উদ্দেশ্য দরিদ্র পরিবারগুলোকে বিনামূল্যে এলপিজি কানেকশান দেওয়া। নেক্সট চলে যাব উন্নত ভারত অভিযান 2.0 বা 2.0। কেন্দ্রীয় সরকার এটা দিল্লিতে স্টার্ট করেছে। এই অভিযানের উদ্দেশ্য ভারতের প্রিমিয়ার সংস্থার মাধ্যমে গ্রামীণ উন্নয়ন প্রক্রিয়ার আমূল পরিবর্তন করা। নেক্সট দেখব ছাত্র পরিবহন সুরক্ষা যোজনা, যেটা স্টার্ট করেছে হরিয়ানা রাজ্য সরকার। ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিতকরণ করার জন্য এটা একটা যোজনা। দেখব এবার সমগ্র শিক্ষা প্রকল্প, যেটা স্টার্ট করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প সমগ্র শিক্ষা প্রকল্প, প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষা প্রদান সংক্রান্ত একটা প্রকল্প এটা। নেক্সট দেখে নেব পলিথিন হাটাও পর্যাবরণ বাঁচাও আর কি। পলিথিন হাটাও পর্যাবরণ বাঁচাও একটা অভিযান, যেটা পলিথিনের ব্যবহার কমিয়ে দূষণ হ্রাস করা হচ্ছে এই মানে অভিযানটার একটা মূল উদ্দেশ্য, যেটা স্টার্ট করেছে হিমাচল প্রদেশের রাজ্য সরকার। নেক্সট দেখে নেব গোপাবন্ধু সাংবাদিকা স্বাস্থ্য বিমা যোজনা। এটাও একটা স্বাস্থ্য বিমা যোজনা, যেটা স্টার্ট করেছে উড়িষ্যা রাজ্য সরকার। গোমতী স্বচ্ছ অভিযান, গোমতী নদী মানে পরিষ্কার করার জন্য এটা একটা অভিযান, উত্তরপ্রদেশ সরকার স্টার্ট করেছে। নেক্সট দেখব মদদগার হেল্পলাইন। মদদগার হেল্পলাইন যেটা স্টার্ট করেছে সিআরপিএফ। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে জনগণকে তৎকালীন সুবিধা প্রদানের জন্য এই হেল্পলাইনটা চালু করা হয়েছে। 14411 এই হেল্পলাইনে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের লোকজন তৎকালীন সময়ে বিভিন্ন সুবিধা পাবে আর কি। নেক্সট আমরা চলে যাব হ্যাপিনেস কারিকুলাম। নার্সারি থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রতিদিন বা প্রতি সপ্তাহে একটা করে হ্যাপিনেস ক্লাস চালু করা হচ্ছে এই কারিকুলাম অনুযায়ী। দিল্লিতে স্টার্ট করা হয়েছে এই কারিকুলাম অনুযায়ী, যেটা বিশেষভাবে অ্যাকচুয়ালি একটা মেডিটেশন ক্লাস এর ব্যবস্থা করা হবে, মানে প্রতিদিন কিংবা প্রতি সপ্তাহে একটা করে একটা হ্যাপিনেস ক্লাসের ব্যবস্থা করা হবে। নেক্সট দেখব কন্যা বন সমৃদ্ধি যোজনা। দারিদ্র কৃষক পরিবারের যে কন্যা সন্তান জন্মালে মহারাষ্ট্র সরকার সেই পরিবারকে বিভিন্ন কাষ্ঠল জাতীয় গাছ, যেমন আম, জাম, কাঁঠাল এই ধরনের গাছ দিয়ে সাহায্য করবে, এবং কৃষক তাদেরকে রোপণ করার জন্য বলা হবে, যেগুলো যদি তারা রোপণ করে ভবিষ্যতে তারা সেই গাছগুলোকেই যখন তার মেয়ে যখন বড় হবে তখন সেটাই তাদের ভবিষ্যতের জন্য গাছটা কাজে লাগাতে পারবে আর কি। নেক্সট আমরা দেখব ট্যাক্সি অ্যাম্বুলেন্স পরিষেবা, যেটা স্টার্ট করেছে দিল্লি রাজ্য সরকার। এরপর চলে যাব সম্বল মুখ্যমন্ত্রী জনকল্যাণ যোজনা, যেটা বিদ্যুতের বিলে ছাড় সংক্রান্ত এটা একটা যোজনা, স্টার্ট করেছে কেন্দ্রীয় সরকার। এরপর দেখব পোষণ অভিযান, যেটা গুজরাট রাজ্য সরকার স্টার্ট করেছে, অপুষ্টি প্রতিরোধ সংক্রান্ত এটা একটা অভিযান। নেক্সট দেখব NHRR প্রকল্প। এটাও কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প, মানে ন্যাশনাল হেলথ রিসোর্স রেপোজিটরি প্রকল্প। এটা একটা সরকারি আর বেসরকারি স্বাস্থ্যসেবা সংস্থার তথ্য সংগ্রহ সংক্রান্ত এটা একটা প্রকল্প। নেক্সট আমরা চলে যাব বিশ্বের বৃহত্তম জলসেচ প্রকল্প, যেটা তেলেঙ্গানাতে শুরু করা হয়েছে। গোদাবরী নদীতে এই প্রকল্প গড়ে তোলা হচ্ছে তেলেঙ্গানাতে, বিশ্বের বৃহত্তম জলসেচ প্রকল্প। নেক্সট আমরা দেখব পৌধাগিরি অভিযান। এটা হরিয়ানা রাজ্য সরকার স্টার্ট করেছে, চারা গাছ রোপণ সংক্রান্ত এটা একটা অভিযান। নেক্সট দেখব বিশ্বের প্রথম সবথেকে সহজ মানে সস্তার পানীয় জল প্রকল্প। এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, সবথেকে সস্তার পানীয় জলের প্রকল্প বিশ্বের প্রথম। তো এটা
বিহার রাজ্য সরকার স্টার্ট করেছে। এই প্রকল্প অনুযায়ী রাজ্যবাসী 50 পয়সা করে, মাত্র 50 পয়সা করে বন্ধুরা প্রতি লিটার হিসাবে পরিশুদ্ধ জল সংগ্রহ করতে পারবে। নেক্সট আমরা দেখে নেব সঞ্চার ক্রান্তি যোজনা, যেটা ছত্তিশগড় রাজ্য সরকার চালু করেছে। স্মার্টফোন বিতরণ সংক্রান্ত একটা যোজনা এটা। এরপর দেখব স্বচ্ছামেব জয়তে অভিযান, যেটা কর্ণাটক রাজ্য সরকার স্টার্ট করেছে। নগর পরিচ্ছন্নতা বিষয়ে সচেতনতা বৃদ্ধি সংক্রান্ত একটা অভিযান এটা। এরপর আমরা চলে যাব মুখ্যমন্ত্রী কিষাণ আয় ভারত্রী সোলার যোজনা, যেটা দিল্লি সরকারে মানে দিল্লি সরকার স্টার্ট করেছে। কৃষকদের আয় বৃদ্ধি করা সংক্রান্ত এটা একটা যোজনা। এরপর দেখব হর্ন নট ওকে অভিযান, যেটা হিমাচল প্রদেশ শুরু করেছিল অপ্রয়োজনীয়ভাবে হর্ন বাজানো বন্ধ করার উদ্দেশ্যে আর কি। নেক্সট দেখব কান্তি ভেলুগু, যেটা তেলেঙ্গানা চালু করেছে। চোখের চিকিৎসা সংক্রান্ত এটা একটা যোজনা, কান্তি ভেলুগু। এরপর চলে যাব গ্রিন মহানদী মিশন, যেটা উড়িষ্যা স্টার্ট করেছে। এটা একটা বৃক্ষরোপণ অভিযান, যার প্রধান উদ্দেশ্য ভূগর্ভস্থ জল পুনঃসঞ্চয় এবং মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ। নেক্সট দেখব আওয়ার সেফটি আওয়ার রাইটস অভিযান। তো এটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইন্ডিয়া স্টার্ট করেছে। শিশুদের যৌন নির্যাতন সম্পর্কে অবগত করতে ও চেনাতে এবং তাদের এ ব্যাপারে সচেতন করে তুলতে এই অভিযানটা স্টার্ট করা হয়েছে, করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইন্ডিয়া আওয়ার সেফটি আওয়ার রাইটস অভিযান। নেক্সট দেখব কন্যা উত্থান যোজনা। এটা স্টার্ট করেছে বিহার রাজ্য সরকার। মেনলি মহিলাদের ক্ষমতায়ন, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের পারদর্শী করে তোলার একটা খুব ভালো প্রচেষ্টা এটা বিহার সরকারের। নেক্সট দেখব ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট, যেটা স্টার্ট করেছে উড়িষ্যা। রাজ্যের ছোট ছোট কৃষক ও শিল্প ব্যবসায়ীদের সাথে বাজারের সম্পর্ক, মানে বাজারের একটা সুসম্পর্ক গড়ে তোলাই হচ্ছে এই প্রজেক্টের মূল উদ্দেশ্য। নেক্সট দেখব স্বচ্ছ ধারা, যেটা অন্ধ্রপ্রদেশ স্টার্ট করেছে। বিশুদ্ধ পানীয় জলের বিশুদ্ধ পানীয় জল সরবরাহ সংক্রান্ত এটা একটা প্রকল্প। এরপর চলে যাব অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা, যেটা চালু করেছে ইএসআইসি, অর্থাৎ এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা স্টার্ট করেছে। বেকারদের আর্থিক সহায়তা প্রদান সংক্রান্ত একটা যোজনা এটা। এরপর দেখব আমরা সাফের উদ্যোগ। এটাও বন্ধুরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্টার্ট করেছে। স্বাস্থ্য, সামাজিক ও অর্থনৈতিক গুরুত্বের দিকে নজর রেখে অ্যালকোহল বর্জনের 5টা টেকনিক আইডিয়া সংক্রান্ত হুয়ের এটা একটা ইনিশিয়েটিভ। নেক্সট আমরা দেখব লু রিভিউ ক্যাম্পেইন। এটা স্টার্ট করেছিল গুগল ম্যাপের সাহায্যে দেশের সব শহরের লোকজন আদৌ শৌচালয় ব্যবহার করছে কি না, বা যেগুলো করছে সেগুলোর পর্যালোচনা এবং সেগুলোর গুণমান বিচার করার জন্য এটা একটা ক্যাম্পেইন গুগলের। নেক্সট দেখব স্যাটাট উদ্যোগ, SATAT। এটাও একটা সেন্ট্রাল গভর্নমেন্টের হচ্ছে উদ্যোগ, ইনিশিয়েটিভ, যেটার ফুল ফর্ম যদি আমরা বলি সাস্টেনেবল অল্টারনেটিভ টুয়ার্ডস অ্যাফোর্ডেবল ট্রান্সপোর্টেশন বা SATAT। তো বিকল্প জ্বালানি হিসাবে কম্প্রেসড বায়োগ্যাসের ব্যবহার ও উন্নয়নমূলক প্রচার সংক্রান্ত এটা একটা ইনিশিয়েটিভ। নেক্সট দেখব মজুরি সহায়তা প্রকল্প। এটা অসম রাজ্য সরকার স্টার্ট করেছে। চা বাগানের মহিলাদের গর্ভবতীকালীন অবস্থায় আর্থিক সাহায্য প্রদান করার জন্য। নেক্সট দেখব উৎকৃষ্ট প্রজেক্ট। এটা ইন্ডিয়ান রেল স্টার্ট করেছে। ভারতীয় রেল পরিষেবার সর্বত উন্নয়ন সংক্রান্ত ভারতীয় রেলের এটা একটা প্রজেক্ট। নেক্সট আমরা দেখব উদ্যম অভিলাষ অভিযান। তো এটা বন্ধুরা সিডবি, যেটা স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বলি আমরা, স্মল ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সিডবি এটা স্টার্ট করেছে। ন্যাশনাল লেভেলে শিল্পোদ্যোগীদের সচেতনতা বৃদ্ধির জন্য এটা সিডবির একটা ক্যাম্পেইন। নেক্সট আমরা দেখব পাওয়ার অফ 18 অভিযান। পাওয়ার অফ 18 অভিযান একটা খুব ইন্টারেস্টিং অভিযান। 2019 সালে নির্বাচনের জন্য টুইটার যুব সামাজিক জনমত প্রকাশে উৎসাহিত করতে,
যুব সমাজকে জনমত প্রকাশে উৎসাহিত করতে এবং মানুষকে এর সাথে যুক্ত করতে এই অভিযানটা চালু করেছে। নেক্সট আমরা দেখে নেব উন্নতি প্রকল্প, যেটা স্টার্ট করেছে কর্ণাটক রাজ্য সরকার, বিশেষত শিল্পোদ্যোগীদের জন্য এটা একটা প্রকল্প। নেক্সট দেখব নির্মাণ কুসুম প্রোগ্রাম, যেটা উড়িষ্যা রাজ্য সরকার স্টার্ট করেছে। নির্মাণ কর্মীদের ছেলে মেয়েদের প্রযুক্তিগত শিক্ষাক্ষেত্রে আর্থিক সাহায্য করাই এই প্রোগ্রামের মেন মোটো। নেক্সট দেখে নেব ইন্ডিয়া ফর হিউম্যানিটি উদ্যোগ, দেশের বিকলাঙ্গ ব্যক্তিদের বিনামূল্যে কৃত্রিম অঙ্গ প্রদান করাই বন্ধুরা এই ইন্ডিয়া ফর হিউম্যানিটি উদ্যোগের মেন মোটো, কেন্দ্রীয় সরকারের একটা উদ্যোগ এটা। নেক্সট চলে যাব হরিত দিওয়ালি স্বাস্থ্য দিওয়ালি অভিযান, এটাও কেন্দ্রীয় সরকারের একটা অভিযান। আতশবাজি জন্য পরিবেশ দূষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এটা একটা অভিযান। নেক্সট চলে যাব মুখ্যমন্ত্রী সশক্ত কিষাণ যোজনা আর মুখ্যমন্ত্রী কৃষি সমূহ যোজনা, যেটা স্টার্ট করেছিল অরুণাচল প্রদেশ। অক্টোবর মাসে অরুণাচল প্রদেশ সরকার বেসিক্যালি কৃষকদের উদ্দেশ্যে এই দুটো যোজনা স্টার্ট করেছে। এরপর আমরা চলে যাব ই দৃষ্টি সফটওয়্যার, ভারতীয় রেল এটা স্টার্ট করেছে। ভারতীয় রেলের সময়ানুবর্তিতা এবং যাত্রীবাহী ও মালবাহী ট্রেনগুলো সম্পর্কে আপডেটেড তথ্য পাওয়ার জন্য ভারতীয় রেল এই সফটওয়্যারটা স্টার্ট করেছে। এরপর আমরা দেখব হার্ট অ্যাটাক রিওয়েন্ট, তো এটা FSSAI অর্থাৎ ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ডস অথরিটি অফ ইন্ডিয়ার দ্বারা পরিচালিত একটা গণ অভিযান, যার মূল লক্ষ্য 2022 সালের মধ্যে খাদ্য থেকে ট্রান্সফ্যাট নির্মূল করা। এরপর আমরা দেখব আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা জম্মু কাশ্মীরে চালু করা হয়েছে। নেক্সট ওয়ান কার্ড, যেটা দিল্লিতে করা হয়েছে, জনপরিবহনে ভাড়া বা বিনিময় পদ্ধতি আরও সহজ করার জন্য এটা একটা দিল্লি সরকারের ভালো উদ্যোগ। নেক্সট আমরা দেখব গো সমৃদ্ধি প্লাস যোজনা, যেটা কেরল সরকার স্টার্ট করেছে কৃষকদের সহায়তা প্রদান করার জন্য। এরপর দেখব মুখ্যমন্ত্রী তীর্থযাত্রা যোজনা, যেটা দিল্লি সরকার স্টার্ট করেছে। এই যোজনা অনুযায়ী দিল্লি সরকার তীর্থযাত্রীদের বিশেষ সহায়তা প্রদান করবে আর কি। এরপর দেখব 181 হেল্পলাইন, যেটা চালু করেছে তামিলনাড়ু। কর্মস্থান বা বাড়িতে যৌন হেনস্থার জন্য মহিলারা যদি অভিযোগ জানাতে চান, তার জন্য 24 ঘন্টাই হেল্পলাইনটা খোলা থাকবে তাদের জন্য। নেক্সট আমরা দেখব আইগট প্রোগ্রাম, যেটা কেন্দ্রীয় সরকারের একটা প্রোগ্রাম। আইগট মানে হচ্ছে ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট অনলাইন ট্রেনিং প্রোগ্রাম। বিশেষত এটা একটা সরকারি কর্মচারীদের যান্ত্রিক প্রশিক্ষণ দেওয়ার একটা প্রোগ্রাম, এই আইগট প্রোগ্রামটা। নেক্সট আমরা দেখব মুখ্যমন্ত্রী কৃষি যোজনা, এটা স্টার্ট করেছে ঝাড়খণ্ড রাজ্য সরকার, এটাও কৃষকদের সহায়তা সংক্রান্ত একটা যোজনা। এরপর আমরা দেখে নেব অটল আয়ুষ্মান যোজনা, যেটা স্টার্ট করেছে উত্তরাখণ্ড। এই যোজনা অনুযায়ী রাজ্যের প্রতিটা পরিবারকে বার্ষিক 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। সো বন্ধুরা, ভিডিওটা ইউজফুল বলে মনে হলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের এর একটা MCQ, এই পুরো টপিকগুলোর উপর একটা MCQ প্র্যাকটিস সেট আপলোড করে দেবো। অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে নাও, যাতে আমি যখন ভিডিওটা আপলোড করব তার নোটিফিকেশান তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ধন্যবাদ।